দেখুন কিচেন রুমে আমরা রান্না করতে গিয়ে অনেক সময় গরম হাওয়া আর ধোঁয়াযুক্ত বাষ্পর কারণে আমাদের অনেক বিরক্ত ফিল হয়। কিন্তু আপনার কাছে যদি এই আমাজিং গ্যাজেটটি অ্যাডজাস্ট ফ্যানটি থাকে তাহলে আপনি জানালা পাশে ইনস্টল করে অনায়াসে রান্না করে নিতে পারেন। দেখুন আমাদের বাসাবাড়ির লাইট বা ফ্যান অন অফ করতে গেলে আমাদেরকে অবশ্যই সুইচ বোর্ডের কাছে যেতে হয়। কিন্তু যদি জাপানের তৈরি আমাজিং গ্যাজেটটি আপনার কাছে থাকে তাহলে আপনি শুয়ে থেকে রিমোট কন্ট্রোলের মাধ্যমে অন অফ করতে পারবেন। আর তোমরা যদি এই ছবিটি মন থেকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।